নমস্কার বন্ধুরা, আমি কৃষাণু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি ডানকুনি স্টেশনে। আজকে আমি জার্নি করব 3236 ডানকুনি শিয়ালদহ লোকালে। আমাদের ট্রেন ছাড়বে 2:22 ডানকুনি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর আমাদের পৌঁছে দেবে শিয়ালদহ 3:05। আজকে আমাদের জার্নি টাইম লাগবে 47 মিনিট এবং টোটাল কভার করব 21 কিলোমিটার। আজকে আমাদের জার্নিতে আসবে 7টা হল্ট। আজকে 21 কিলোমিটার ছোট্ট এই জার্নিতে টোটাল 4টে জেলা পার করব। একটা কলকাতা জেলা, একটা উত্তর 24 পরগনা জেলা, একটা হাওড়া জেলা ও হুগলি জেলা। তাড়াহুড়ো করতে গিয়ে ট্রেনের টিকিট কাটতে ভুলে গেছি। ট্রেনের টিকিট কেটে আবার ফিরে আসি স্টেশনে। ততক্ষণ সঙ্গে থাকুন। আমি প্রথমবার ডানকুনি স্টেশনে এসেছি। টিকিট কাউন্টার খুঁজে পাচ্ছিলাম না। একজন বললেন টিকিট কাউন্টার স্টেশনের বাইরে রয়েছে। ট্রেনের টিকিট কেটে নিলাম। টিকিট পড়েছে মাত্র 10 টাকা। 2000 years later. ট্রেনে উঠে পড়লাম। ডানকুনি জংশনকে বিদায় জানিয়ে রওনা দিলাম আমাদের আজকের গন্তব্যস্থল শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে। আজকে রেক দিয়েছে নারকেলডাঙ্গা কারসাইডের 12 কোচের আইসিএফ রেক। ডানকুনি জংশন হলো ডানকুনি শহরের প্রধান রেলওয়ে স্টেশন। এই স্টেশনের কোড নম্বর হলো DKAE। এই স্টেশনের প্ল্যাটফর্ম আছে 5টি এবং লাইন আছে হাওড়া বর্ধমান কর্ড এবং শিয়ালদহ ডানকুনি লাইন, যেটি চালু হয়েছিল 1917 সালে। এই স্টেশনটি বালিঘাট দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন বরাবর বিবেকানন্দ সেতু হয়ে শিয়ালদহ স্টেশনের সাথে যুক্ত হয়েছে। শিয়ালদহ, হাওড়া এবং হট্টনগর থেকে 3টি লাইন এসে মিশেছে ডানকুনিতে। এই জন্যই এটি ডানকুনি জংশন। এই ডানকুনি জংশন শিয়ালদহ ও হাওড়া 2টি প্রধান রেলওয়ে লাইনের সাথে যুক্ত হয়েছে। ডানকুনি শহরটি শিল্প ও বাণিজ্যের জন্য বিখ্যাত। এই ডানকুনি শহরে আছে কলকাতার মূল কারখানা মাদার ডেয়ারি। ডানকুনির এই কারখানাতে প্রত্যেক দিন 4.5 লক্ষ লিটার দুধ প্রস্তুত করে। দুধ ছাড়াও এই কারখানাতে পনির, ঘি ও পানীয় জল প্রস্তুত করা হয়। কোল ইন্ডিয়া ডানকুনি কোল কমপ্লেক্স, এখানে প্রত্যেক দিন 1.8 কোটি কোল গ্যাস প্রস্তুত করা হয়। এই ডানকুনি শহরে একটি বিখ্যাত বিস্কুট কারখানা রয়েছে, যেটি 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নাম তার পূর্বলাম আনমোল। হস্তশিল্পের জন্য ডানকুনি শহরটি খুবই বিখ্যাত। ডানকুনি শহরটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মহকুমায় অবস্থিত। এটি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। এখানে ইলেকট্রিক লোকো অ্যাসেম্বল করা হয়। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস কাজ শুরু করেছিল 2016 সালে। আমাদের পরবর্তী স্টেশন রাজচন্দ্রপুর। সামনের ব্রিজটা ক্যালকাটা চেন্নাই ন্যাশনাল হাইওয়ে। এই লাইনটা চলে গেছে আন্দুল স্টেশনে। আমরা এখন ডানকুনি থেকে 5 কিলোমিটার এবং শিয়ালদহ থেকে 17 কিলোমিটার দূরে রাজচন্দ্রপুর স্টেশনে প্রবেশ করলাম। স্টেশনের কোড নাম্বার হলো RCD। চালু হয়েছিল 1932 সালে। এই রাজচন্দ্রপুর স্টেশনটি হাওড়া জেলার লাস্ট স্টেশন। এই স্টেশনটা শুধুমাত্র লোকাল ট্রেনের জন্য। এই স্টেশনে প্রত্যেক দিন 22টা আপ এবং 22টা ডাউন, টোটাল 44টা লোকাল ট্রেন এই স্টেশনে দাঁড়ায়। রাজচন্দ্রপুর স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম। আমাদের আজকের পরবর্তী হল্ট বালি।
আমরা এখন ডানকুনি থেকে 6 কিলোমিটার এবং শিয়ালদাহ থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত বালিহল স্টেশনে প্রবেশ করলাম। এই স্টেশনের কোড নাম্বার হলো BLYG। স্টেশনটি চালু হয়েছিল 1932 সালে। বালি স্টেশনটি মেন বালি শহরের মধ্যে অবস্থিত। এই স্টেশনটি এমন একটি স্টেশন, এই স্টেশন থেকে পুরো হাওড়া ডিভিশনের সমস্ত লাইন এবং শিয়ালদাহ ডিভিশনের কানেকশন পেয়ে যাবে। এই স্টেশনের সব কিছু ভালোর মধ্যে একটাই খারাপ দিক রয়েছে, যেটি হলো এই স্টেশনে কোনো ফুট ওভারব্রিজ নেই। এই ব্রিজের নিচেই আছে বালি স্টেশন। বাঁদিকের রাস্তাটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আমরা এখন প্রবেশ করছি ডানকুনি থেকে 7 কিলোমিটার এবং শিয়ালদহ থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত বালিঘাট রেলওয়ে স্টেশনে। এই স্টেশনের কোড নাম্বার হলো BLYH। এই স্টেশনটি চালু হয়েছিল 1865 সালে এবং এই স্টেশনটি হাওড়া জেলার প্রথম রেলওয়ে স্টেশন। বালিরঘাট চত্বরের অন্য একটা নাম আছে, যেটি হলো বালিখাল। এই বালিখাল থেকে অটো করে আপনারা চলে যেতে পারবেন বেলুড় মঠ। আমাদের পরবর্তী হল্ট দক্ষিণেশ্বর। আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ সেতুর উপর দিয়ে, আর নিচেই রয়েছে গঙ্গা নদী। এই নদীর উপর 1931 সালে চালু করা হয় রেল ও সড়ক পথকে কলকাতা এবং হাওড়ার সাথে সংযোগ করার জন্য। ওই সময় এই ব্রিজটির নাম ছিল ওয়েলিংটন ব্রিজ। বন্ধুরা, ট্রেন থেকেই দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরের বিখ্যাত কালী দেবীর মন্দির, যা স্থানীয়ভাবে মা ভবতারিণী মন্দির নামে পরিচিত। এটি হলো স্কাই ওয়াক। এটি ব্যবহার করে আপনারা সোজাসুজি চলে যেতে পারবেন দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে। আসছে দক্ষিণেশ্বর স্টেশন। আমরা ডানকুনি থেকে 9 কিলোমিটার পথ অতিক্রম করে প্রবেশ করলাম দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে শিয়ালদহ স্টেশনের দূরত্ব 13 কিলোমিটার। দক্ষিণেশ্বর স্টেশনের কোড নাম্বার হলো DAKE। দক্ষিণেশ্বরের বিখ্যাত মা কালী দেবীর মন্দির, যা স্থানীয়ভাবে মা ভবতারিণী মন্দির নামে পরিচিত। দক্ষিণেশ্বর থেকে আপনারা যেতে পারবেন আদ্যাপীঠ। এই দক্ষিণেশ্বর থেকে যেমন ফেরি সার্ভিস আছে, তেমনি অটো ব্যবস্থাও আছে। এই ব্রিজের নিচে দিয়ে গেছে ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোড বা BT রোড। বন্ধুরা, আমরা ডানকুনি থেকে 11 কিলোমিটার পথ কমপ্লিট করে এখন প্রবেশ করছি বরানগর রোড স্টেশনে।
এই স্টেশনটি কলকাতা জেলা ও হাওড়া জেলার মধ্যে বিস্তৃত শিয়ালদহ ডানকুনি রেলপথের মধ্যে অবস্থিত। এই স্টেশনের কোড নাম্বার হলো BARN। এই স্টেশনটি চালু হয়েছিল 1865 সালে। বরানগরকে ডানলপ এরিয়া বলা হয়। এই বরানগরের যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত। এই স্টেশনের কাছেই রয়েছে মেট্রো। বরানগর স্টেশনটি কলকাতা মেট্রো ব্লু লাইন এবং কলকাতা মেট্রো পিঙ্ক লাইনের বরানগর মেট্রো লাইনের সঙ্গে যুক্ত। এই ব্রিজের নিচে আছে শিয়ালদহ মেন লাইন। বরানগরের কাছে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং গোপাললাল ঠাকুর রোড। বরানগর শহরের প্রধান শিল্প হচ্ছে পাট ও তুলা। তুলার জিনিস, ক্যাস্টর অয়েল, কৃষি এবং কৃষি শিল্পের যন্ত্রপাতি এখানে তৈরি করা হয়। ওই যে উঁচু ঢিবিটা দেখা যাচ্ছে, অনেকটা পাহাড়ের মতো দেখতে, ওটা কোনো পাহাড় নয়, ময়লা আবর্জনা স্তূপ। ময়লা জমতে জমতে একরকম পাহাড়ে পরিণত হয়েছে। পাশেই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, স্টেশনটি নোয়াপাড়া মেট্রো স্টেশন। লাইনটা শিয়ালদহ হাসনাবাদ বনগাঁও লাইন। ডানকুনি থেকে 16 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন প্রবেশ করছি দমদম স্টেশনে। দমদম জংশনটি আমাদের পূর্ব রেলের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনটি শিয়ালদহ কৃষ্ণনগর সিটি, শিয়ালদহ বনগাঁ হাসনাবাদ রানাঘাট লাইন ও শিয়ালদহ ডানকুনি লাইনের সাথে যুক্ত। এই স্টেশনটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই স্টেশন থেকে শিয়ালদহ ডিভিশনের চারদিকের লাইনে ছড়িয়ে পড়া যায়। এই স্টেশনের একদম পাশেই রয়েছে মেট্রো। ট্রেন বদল করার জন্য মানুষ এই স্টেশনটিকে প্রচুরভাবে ব্যবহার করে থাকে। প্রত্যেকদিন প্রায় 8 লক্ষ মানুষ এই স্টেশনটিকে ব্যবহার করে। এই দমদম রেল স্টেশনটি শিয়ালদহ রেল ডিভিশনের তৃতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আসছে বিধাননগর রোড। ব্রিজের নিচে দিয়ে গেছে পাতিপুকুর লাইন। এই লাইনে কলকাতার চক্র রেল চলাচল করে। এটি কেষ্টপুর খাল। ডানকুনি থেকে প্রায় 20 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা প্রবেশ করছি বিধাননগর রোড স্টেশনে। শিয়ালদহ রানাঘাট লাইন এবং শিয়ালদহ ডানকুনি লাইনের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন বিধাননগর রোড স্টেশনটি। এই স্টেশনের কোড নম্বর BNXR। এই স্টেশনটি চালু হয়েছিল 1862 সালে। এই স্টেশনটি নির্মাণ করেছিলেন ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। যে সময় এই স্টেশনটি চালু হয়েছিল সেই সময় এই স্টেশনটি কলকাতা কুষ্টিয়া রেলপথের অংশ ছিল। বিধাননগর রোডের পুরনো নাম উল্টোডাঙ্গা রোড। আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, ওনার নামেই এই অঞ্চলের নাম পরবর্তীকালে হয় বিধাননগর। এই বিধাননগর স্টেশনের কাছাকাছি আছে সল্টলেক অঞ্চল, কলকাতার IT হাব। সেই জন্য প্রত্যেক দিন প্রচুর অফিস যাত্রী এই স্টেশনটিকে ব্যবহার করে থাকে।
বিধাননগর স্টেশনটি পূর্ব রেল শিয়ালদা ডিভিশনের মধ্যে সেকেন্ড ব্যস্ততম রেল স্টেশন। প্রত্যেক দিন প্রায় কয়েক লক্ষ যাত্রী এই স্টেশনটিকে ব্যবহার করে। এই ব্রিজটা কাকরগাছি রেল ব্রিজ, আর এই ব্রিজের নিচেই আছে মানিকতলা মেন রোড। ওই দিক দিয়ে একটা লাইন পার্ক সার্কাস হয়ে মাঝেরহাট চলে গেছে। নারকেলডাঙ্গা রেল ব্রিজ। এটা নারকেলডাঙ্গা ইএমইউ কারশেড। আমাদের ট্রেন প্রবেশ করছে কলকাতা সার্কুলার ক্যানেলে। বন্ধুরা, আমাদের পরবর্তী এবং আজকের অন্তিম স্টেশন শিয়ালদাহ। শিয়ালদাহ স্টেশনটি ভারতের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে একটি। এই স্টেশন থেকে দূরপাল্লার ট্রেন দেশের বিভিন্ন স্থানের সাথে আমাদের যোগাযোগ করিয়ে দেয়। এই শিয়ালদাহ স্টেশনে প্ল্যাটফর্ম আছে 21টি এবং এই শিয়ালদাহ স্টেশনের কোড নাম্বার SDAH। ব্রিটিশ ভারত তৎকালীন গভর্নর জেনারেল ফ্রেডরিক উইলিয়াম স্টিভেন্সের নামে এই স্টেশনটির নামকরণ করা হয়েছিল, যিনি লর্ড শিয়ালদাহ উপাধি ধারণ করেছিলেন। শিয়ালদাহ স্টেশনটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল 2রা ডিসেম্বর 1862 সালে। বিখ্যাত একজন মানুষ লিখেছিলেন শিয়ালদাহ শব্দের অর্থ কী। তিনি লিখেছিলেন, শিয়ালদহ নামটি এসছে শিয়ালডিহি নাম থেকে। শিয়াল শব্দটি শিয়ালের একটি শব্দ এবং ডিহি অর্থ হচ্ছে গ্রাম। কিছু বিশেষজ্ঞরা এই শিয়ালদহ স্টেশনকে আবার শিয়ালদ্বীপ হিসাবে চিহ্নিত করেছেন। আজ তবে আসি বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।